আমার কাছে একটি গ্ল্যামারের মিটার এসছে, যেটিতে কাঁটাটি যে কোনো জায়গায় আটকে যাচ্ছে, প্রপার জিরোতে আসছে না, এবং স্পিডও কাজ করছে না, এবং স্পিড মিটারের সাইডের লাইটগুলো জ্বলছে না। তো মিটারটি আমরা ওপেন করে রিপেয়ার করব। আমরা একবার স্পিড টেস্ট করে দেখে নেবো। দেখতে পাচ্ছেন কোনো স্পিড উঠছে না। তো মিটারটি আমরা খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মিটারটি আমরা রিপেয়ার করে দিয়েছি। তো দেখতে পাচ্ছেন কোনো জায়গায় আটকাচ্ছে না, প্রপার জিরোতে আসছে, এবং স্পিডের সাইডের লাইটটিও আমরা রিপেয়ার করে দিয়েছি। দেখুন প্রপার লাইট জ্বলছে এবং স্পিডও উঠছে। দেখুন কিলোমিটারও অ্যাড হচ্ছে। আমরা রিসেট করে দেখে নিলাম, ট্রিপ 0 হয়ে গেল। তো আমরা ফ্রেমে লাগিয়ে দিয়েছি, নিউ ফ্রেম লাগিয়ে দিয়েছি, এবং পুরোনো ফ্রেম এটি। তো আমরা এবার ফাইনাল একবার চেক করে দেখে নেবো সব কিছু ওকে আছে কি না। দেখতে পাচ্ছেন প্রপার অন করে দেখে নিলাম, প্রপার কাঁটা জিরোতে আসছে এখন।